নমস্কার, শুভ সন্ধ্যা। আমি ডক্টর সন্দীপ অর্চন ফিরে এলাম ব্রহ্মা কনসোর্টিয়ামের আরেকটি বিশেষ পর্ব। আপনারা তো নিশ্চয়ই ভালো মতোই জানেন আজকে হচ্ছে থার্ড পার্ট অফ দ্য ভিডিও বা থার্ড পিলার অফ দ্য ভিডিও, যেখানে আমরা আমাদের জেনারেলাইজড অ্যাপিয়ারেন্সের থার্ড পার্ট বা থার্ড পিলার নিয়ে আলোচনা করছি। তো থার্ড পিলার হচ্ছে স্নোরিং। কেমন টপিক নিয়ে ডাক্তারবাবু আলোচনা করছে? নাক ডাকা। হ্যাঁ, নাক ডাকাও জেনারেল অ্যাপিয়ারেন্সের একটা মুখ্য ঘটক হিসেবে কাজ করতে পারে, যেটা আপনার ওভারঅল অ্যাপিয়ারেন্সকে খারাপ করতে পারে বা নষ্ট করতে পারে। নাক ডাকা বা স্নোরিং রিয়েলি একদমই রিয়েল। এই নাক ডাকা বিষয়টা সম্বন্ধে একটু বলি। যখন আমাদের নেজাল আবার ডাক্তারি কিছু টার্মস না বলা দরকার আছে, একটু শুনে নিন। যখন আমাদের নেজাল প্যাসেজ ব্লক থাকে বা সেটা ন্যারোড হয়ে যায়, অর্থাৎ বা আমরা যখন শোয়া অবস্থায় থাকি, সেই ক্ষেত্রে যখন আমাদের এয়ারটা আমাদের নেজাল প্যাসেজ দিয়ে ঠিকঠাকভাবে বেরোতে না পারে, তখন স্নোরিং স্টার্ট হয়। স্নোরিংটা কাদের ক্ষেত্রে মোস্ট প্রবাবলি এবং মোস্ট প্রমিনেন্টলি দেখা যায়? বিশেষ করে ধরুন একটু মোটা স্থূলকায় ব্যক্তি, যাদের একটু থাইরয়েডের সমস্যা আছে, যাদের একটু ডাবল চিন বা ট্রিপল চিনের সমস্যা আছে, যারা রাত্রিবেলা অত্যন্ত কফ এবং মেদযুক্ত আহার খান, গুরু অপাচ্য ভোজন করেন, যেগুলো বিদগ্ধ অন্ন যারা সেবন করেন, বিদগ্ধ, এগুলো কি আয়ুর্বেদিক টার্ম? এগুলো হচ্ছে এইরকম আয়ুর্বেদিক টার্ম যেগুলো আপনার পিত্তকে প্রকোপকে বাড়ায়, আপনার ডাইজেশনকে কমায়। তো যেগুলো আপনার ডাইজেশনকে হ্যাম্পার করে, সেই ওষুধ খাবারগুলো খেলে বা খেয়ে রাত্রিবেলা শুলে, ঠিকঠাক টাইমের গ্যাপে না খেয়ে শুলে আমাদের স্নোরিং এর সমস্যাটা তৈরি হতে পারে। এই স্নোরিং এর সমস্যাটা আপনার আশেপাশের যে মানুষজন যারা আপনার পাশে শুচ্ছে, সেটা আপনার নিজের বাড়ির লোক হতে পারে বা আত্মীয় স্বজন হতে পারে, যেই থাক, তাদের থেকে আপনার জেনারেলাইজড অ্যাপিয়ারেন্সটাকে অনেকটা রিডিউস করে। এবং স্নোরিং ইটসেলফ এটা সিগনিফাই করে যে আপনার রেসপিরেটরি সিস্টেম মোটেও হেলদি নেই। একদমই তাই, একেবারেই হেলদি। কারণ অর্থাৎ নেজাল প্যাসেজ দিয়ে সঠিক পরিমাণ অক্সিজেন আপনার ভিতরে যাচ্ছে না। সেই সঠিক পরিমাণ অক্সিজেন যদি আপনার ভিতরে না যায়, লাংস ঠিকঠাক ইনফ্লেট করছে না। লাংস যদি ঠিকঠাক ইনফ্লেট না করে, আপনার অক্সিজেন ক্যারিং ক্যাপাসিটি অফ ব্লাড সেটা রিডিউস হচ্ছে। তার ফলে বডির জেনারেলাইজড কর্মক্ষমতা সেটা রিডিউস হচ্ছে। শরীরে অক্সিজেন কম তৈরি হচ্ছে। শরীরে যখনই অক্সিজেন কম তৈরি হচ্ছে, সেই অক্সিজেনটা আমাদের জেনারেলাইজড ফাংশনকে রিডিউস করছে। সো স্নোরিংটাকে আমাকে অ্যাভয়েড করতে হবে। এছাড়া আরেকটা কারণে স্নোরিং বহু মানুষের মধ্যে ইনিশিয়েটেড হচ্ছে, দ্যাট ইজ হাই লেভেল অফ কোলেস্ট্রল। আরেকটা, দ্যাট ইজ একটা হরাইজেন্টাল বা প্লেন বেডে শোয়া, এই জিনিসটা স্নোরিংকে বাড়ায়। অলওয়েজ এলিভেট ইউর হেড এন্ড দেন ইউ উইল সি দ্যাট স্নোরিংটা কমে গেছে। বা আপনার যে হেড এন্ডটাকে আছে সেটা এলিভেট করতে পারেন বা কিছু অংশে সেটাকে ডাউন করে দিন, তাহলেও দেখবেন স্নোরিং হ্যাবিটটা চলে গেছে। কিছু ড্রাগস যেটা স্নোরিংকে প্রিভেন্ট করে, সেটা সম্বন্ধে আলোচনা করব। কিছু প্রাণায়াম বা ব্যায়াম যেটা স্নোরিংকে কমায়, সেটা নিয়ে আলোচনা করব। ওষুধের মধ্যে দুটো ওষুধের নাম বলবো, প্রাণায়ামের মধ্যে 2 থেকে 3টে ব্যায়ামের নাম। আপনি এই টোটাল ফরম্যাটটা বা টোটাল শিডিউলটা জাস্ট 1 মান্থ ফলো করুন, আপনার স্নোরিং এর সমস্যাটা পুরোপুরি দূরীভূত হবে। তো আসা যাক, প্রথমে আসি প্রাণায়ামটা। প্রাণায়ামের মধ্যে কপালভাতি 5 মিনিটস করে 3 টাইমস আ ডে, প্রত্যেক 5 মিনিটে 200 থেকে 300 বার করে কপালভাতি করতে হবে। সেকেন্ড, অনুলোম বিলোম করতে হবে 30 বার করে, দিনে 3 বার, ফর 1 to 2 মিনিটস ডিউরেশন। এছাড়া ভস্ত্রিকা, এই প্রাণায়ামটা করতে হবে ফর 1 to 2 মিনিটস 3 to 4 টাইমস। এই 3টে করলে
আপনার স্নোরিংয়ের সমস্যা বহু পরিমাণ দূরীভূত হবে। এছাড়া দ্য স্পেশাল টিপ দ্যাট ইজ খুব ব্রিস্ক ওয়াকিং করুন। 5 থেকে 6 কিলোমিটার 4 to 5 কিলোমিটার পার আওয়ার গতিতে হাঁটা প্র্যাকটিস করলে বা হাঁটলে আপনার শ্বাসের প্রতি কন্ট্রোলটা বাড়বে। এই শ্বাসের প্রতি কন্ট্রোলটা বাড়লে নেজাল প্যাসেজ বা নেজাল অবস্ট্রাকশনটা দূরীভূত হবে এবং স্নোরিংয়ের সমস্যাটা দুটো ওষুধ যেটা স্নোরিংকে খুব ভালোভাবে স্নোরিংয়ের সমস্যাকে দূরীকরণে সাহায্য করে, সেটা হচ্ছে এক স্বপ্নান্তক রস। স্বপ্নান্তক রস হচ্ছে এমন একটা ওষুধ যেটা স্নোরিংয়ের সমস্যাকে খুব ভালো পরিমাণ দূর করে। 2 পরমানন্দ রস। পরমানন্দ রস, মানসমিত্র রস মানসমিত্র বাটাক, এই 3টে ওষুধকে যদি একটা করে দিনে 2 থেকে 3 বার সেবন করা যায় তাহলে স্নোরিংয়ের সমস্যা একেবারে দূর। আর এইটা করেও যদি সমস্যাটা দূরীভূত না হয় তাহলে বুঝতে হবে নেজাল টার্বিনেটস বা সাইনাসের কোনো সমস্যা আছে। সেইটা আমরা প্রগ্রেসিভলি একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর কাছে শলা পরামর্শ নিয়ে এবং পরামর্শ করে সেটা রুট কজে বা রুট অব্দি যেতে হবে। এবং এই পদ্ধতিগুলো অবলম্বন করার পরও যদি আপনার স্নোরিংয়ের সমস্যা বা নাক ডাকার সমস্যাটা পারসিস্ট করে দেন অবশ্যই আপনারা আমাদের ইনস্টিটিউটের সাথে বা ক্লিনিকের সাথে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই বলে আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ প্রতিবারের মতো যা বলি, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। অ্যান্ড দিস ইজ ইউর ডক্টর সুনীল গুপ্তা সাইনিং অফ।